কবিতা এই স্বদেশ আমার, লিখেছেন কবি শাজাহান আবদালী, আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রনি। এই ভূমি এই মৃত্তিকা জননী স্বদেশ আমার, এই স্বাধীন সার্বভৌম অহমের মাটি, আজ যে ভূমিতে আছি দাঁড়িয়ে সেই ভূমি অসংখ্য সাহসী ও প্রজ্ঞাবান মানুষের নিরন্তর সংগ্রামের দান। এই জলজ বদ্বীপ, সুজলা সুফলা উর্বর শস্যের ভূমি, সৌন্দর্যের অপার লীলাভূমি, বার বার লোভাতুর করেছে বিদেশি শাসক সৌদাগর সাম্রাজ্য লোভীদের। সভূমে পরবাসী হয়েছি আমরা দীর্ঘ দীর্ঘ কাল ব্যাপী, এসেছে ফিরিঙ্গি ইংরেজ, তারও আগে এসেছে মুঘল সুরি, শাসকের বেশ ধরে দুরন্ত শোষক। সেই থেকে চলেছে সংগ্রাম, বেড়ি পায়ে চলেছে লড়াই, চলেছে মুক্ত হওয়ার দুর্নিবার আকাঙ্ক্ষার বিপ্লব। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশ সূর্য সেন, বীর কন্যা প্রীতিলতা দিয়েছেন আত্মহুতি, তারও আগে অসীম সাহসী বীর তিতুমীর লড়েছেন প্রমত্ত আবেগে, তিনি প্রথম শহীদ স্বাধীনতার প্রথম সমরে। তারপর অপয়াকাল কেটেছে কষ্টে, একদিকে সশস্ত্র লড়াই, অন্যদিকে আপোষ ও বাঁচবার অপার প্রয়াস, গুচ্ছ গুচ্ছ নাম, হাজি শরীয়তুল্লাহ, দুদুমিয়া, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মুন্সী মেহেরুল্লাহ, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিপ্লবী উল্লাসকর, এমনই কত নাম। কেউ চেয়েছেন সত্য সাধনে বাঁচতে, কেউ চেয়েছেন মাথা তুলে দাঁড়াবার মতো অপার সম্মান। কেটেছে সংগ্রামে সমরে আর সংস্কারের নিরন্তর লড়াই, আমাদের নারীদের বঞ্চনার দুরূহ সময়, অন্ধকার থেকে আলোই আনতে পায়রাবন্দের আলো পক্ষী রোকেয়ার সুদীপ্ত উদয়। বঙ্গভঙ্গের অধিনায়ক, পূর্ববঙ্গের জনগোষ্ঠীর মুক্তির কাণ্ডারি মহানাম স্যার সলিমুল্লাহ, যিনি জীবনের সব চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে চেয়েছেন বাঙালির জ্ঞানের মুক্তি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়, আজকের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সলিমুল্লাহ এতিমখানা সহ অসংখ্য শিক্ষালয়, সবই তার বিশ্বাস ও ভালোবাসার অবিনাশী দান। ধীরে ধীরে ধাপে ধাপে এসেছি আমরা সভূমির স্বাধীনতার দুর্নিবার পথে, এই পথে বাঙালি জাতির মুক্তির অগ্রদূত, ঋণ সালিসি বোর্ড প্রণয়নের পুরোধা শেরে বাংলা এ কে ফজলুল হক, শোষকের বিরুদ্ধে প্রতিবাদী ও সংগ্রামী জ্বালাময়ী বক্তা মৌলানা ভাসানী, প্রজ্ঞাবান অসীম সাহসী মুকুট শাহী হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেষ শ্রদ্ধা মুক্তির মহাদূত অবিশ্বাস্য বিস্ময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাঙালির প্রাণের প্রদীপ। আমরা স্বাধীন আজ, আমরা সার্বভৌম জাতিসত্তার নিরঙ্কুশ বিজয়ী অধিকারী, 30 লাখ জীবনের অমর আকাঙ্ক্ষার রক্ত ঋণে বাঁধা এই আমাদের স্বাধীন স্বদেশ।